হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? সনিস্টেক আইটির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের সাথে যে প্রোডাক্টটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে মাইক্রোফোন। আর আমরা অনেকেই যারা ইউটিউবে আমরা ভিডিও তৈরি করি তাদের কিন্তু আসলে একটি ভালো মাইক্রোফোন কিন্তু খুবই দরকার। আর আমরা অনেকেই আসলে বাজারে মাইক্রোফোন খুঁজতে গিয়ে কোন মাইক্রোফোনটি কিনবো, কোনটি ভালো হবে, কোনটি ভালো হবে না, সো এটি নিয়ে কিন্তু অনেক প্রশ্ন থাকে, দ্বিধাদ্বন্দ্ব থাকে। সো সেই জন্যই আজকে আমি বাংলাদেশের বাজারে অ্যাভেলেবল এমন দুটি মাইক্রোফোনের কথা আপনাদেরকে বলবো। আশা করছি যে এই মাইক্রোফোনগুলো দিয়ে আপনি আপনার যে প্রতিদিনের যে ভিডিও তৈরির যে কাজগুলো সেগুলো কিন্তু খুব সহজেই তৈরি করতে পারবেন। আর আমি এর আগে একটি মাইক্রোফোনের রিভিউ দিয়েছিলাম, সেটি হচ্ছে বোয়া M1 মাইক্রোফোনটি, 1800 টাকা দাম। এই মাইক্রোফোনটি আমি একটি রিভিউ দিয়েছিলাম। সো সেই মাইক্রোফোনের রিভিউটি আসলে দেখা গেছে যে সেই রিভিউর পরে অনেকেই জিজ্ঞেস করেছেন যে আসলে এই মাইক্রোফোনটি কেমন হবে, এটি ভালো হবে কি না, বা ইউটিউবের ভিডিও তৈরি করার জন্য কোন ধরনের মাইক্রোফোনটি ভালো হবে, প্রফেশনাল সাউন্ড কোয়ালিটি পাওয়ার জন্য কোন ধরনের মাইক্রোফোনটি ভালো হবে। সো আমি সব মিলিয়ে বলবো যে আমি এখন যে মাইক্রোফোনটি দিয়ে কথা বলছি সেটি কিন্তু বোয়া M1 মাইক্রোফোন। সো আপনারা দেখতেই পাচ্ছেন এটি সাউন্ড কোয়ালিটি। সো আশা করছি যে এই মাইক্রোফোনটি দিয়ে আপনারা আপনাদের প্রতিদিনের যে কাজগুলো সেগুলো কিন্তু অনায়াসেই করতে পারবেন, এবং এগুলো এক কথায় সস্তা মাইক্রোফোনের মধ্যে বা চিপ রেটের মাইক্রোফোনের মধ্যে এটি কিন্তু একটি বেস্ট কোয়ালিটি আপনাকে দিবে। সো গত পর্বে বোয়া M1 মাইক্রোফোন নিয়ে কথা বলেছিলাম। সো এই বোয়া M1 মাইক্রোফোনটি আপনারা আইডিবি মাল্টিপ্ল্যান সেন্টার যে কোনো জায়গা থেকে আপনারা 1800 থেকে 1900 টাকার মধ্যে মাইক্রোফোনটি পেয়ে যাবেন, এবং এটি একটি ক্লিপ মাইক্রোফোন, লেভেলিয়া মাইক্রোফোন। আমি যে মাইক্রোফোনটি দিয়ে কথা বলছি আপনারা দেখতে পাচ্ছেন যে এটি ক্লিপ এখানে রয়েছে। সো এটি একটি ক্লিপ মাইক্রোফোন, এবং এই মাইক্রোফোনে কিন্তু আপনার মাইক্রোফোনটি দেখুন, আমরা দেখতে পাচ্ছি যে এটি হচ্ছে সে মাইক্রোফোনের যে মেশিন, যে মূল যে পার্টটুকু সেটি হচ্ছে এখানে রয়েছে। সো এই মাইক্রোফোনটিতে আপনারা ক্যামেরা এবং স্মার্টফোন সব কিছুতেই আপনারা এটি ব্যবহার করতে পারবেন, এবং এটি হচ্ছে একটি ক্লিপ সিস্টেম মাইক্রোফোন। সো বোয়া M1 নিয়ে কিন্তু আমি এর আগে একটি ভিডিও দিয়েছি। সো আপনারা চাইলে সেই ভিডিওটি দেখে নিতে পারেন। সেই ভিডিওতে আমার বোয়া M1-এর একটি আনবক্সিং ছিল। সো আশা করছি যে আপনারা সেই আনবক্সিংটি দেখে আপনারা বোয়া M1 মাইক্রোফোনটি সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। সো আজকে আমি যে মাইক্রোফোনটি আনবক্সিং করব মূলত সেটি হচ্ছে প্যানাসনিকের সুপার ইউনিডিরেকশনাল ইলেকট্রিক কন্ডেন্সার মাইক্রোফোন। সো চলুন আমরা আজকে এই মাইক্রোফোনটি আমরা দেখব যে এটি আসলে কীরকম, ভিতরে কি রয়েছে, এর আনবক্সিংটি আমরা করব, এবং এর ভিতরে যে মাইক্রোফোনের ফিচারগুলো রয়েছে সেটি আমরা আসলে দেখব যে আসলে কি মাইক্রোফোনের ফিচার রয়েছে, এবং এর সাউন্ড কোয়ালিটি নিয়ে আমি আরেকটি ভিডিও দিব আপনাদেরকে। সো সে পর্যন্ত আমাদের ভিডিওগুলো যদি আপনাদের পরবর্তী ভিডিওগুলো যদি আপনারা পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি প্রতিনিয়তই চেষ্টা করি যে ভালো মাইক্রোফোন বা ভালো প্রোডাক্টের রিভিউ কিন্তু আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি, যে বাজারের মধ্যে বাংলাদেশের বাজারে বেস্ট যে প্রোডাক্টগুলো রয়েছে সেগুলোর সম্পর্কে আপনাদেরকে রিভিউ দেওয়ার চেষ্টা করি। সো যারা আপনারা ইউটিউবে ভিডিও নিয়ে কাজ করছেন, বা ইউটিউব রিলেটেড যারা কাজ করছেন, অথবা যারা ছোটোখাটো প্র্যাঙ্ক ভিডিও বা আউটডোর শুটিংয়ের জন্য কাজ করছেন, তারা কিন্তু অনায়াসে চাইলে এই ধরনের মাইক্রোফোনগুলো ইউজ করতে পারেন। সো চলুন কথা না বাড়িয়ে শুরু করি আজকের ভিডিওটি, এবং চলুন আমরা আনবক্সিং করি প্যানাসনিক সুপার ইউনিডিরেকশনাল ইলেকট্রিক কন্ডেন্সার মাইক্রোফোন। সো এটি হচ্ছে দেখুন, প্রথমেই আমি একটি বুম স্টিক পেলাম। তো এটি হচ্ছে সেই বুম স্টিকটি। এখানে দেখুন আপনারা বেশ হালকা
খুব বেশি ভারী না এটি। এবং এই মাইক্রোফোনটির মধ্যে এখানে 3টি ফিচার দেওয়া রয়েছে, টেলি, নর্মাল এবং অফ, এই হচ্ছে ফিচারগুলো। এবং এটি হচ্ছে আপনারা এটি ব্যবহার করার জন্য আপনাদেরকে যেটি করতে হবে, একটি AA ব্যাটারি আপনাদেরকে এখানে দিতে হবে। সো AA ব্যাটারিটি দেওয়ার পরেই কিন্তু মূলত এটি চালু হবে। সো আমরা একটি AA ব্যাটারি আমরা এখানে দিয়ে তারপর হচ্ছে মাইক্রোফোনটিকে অন করব। সো ভিউয়ার্স, আমরা AA একটি ব্যাটারি হচ্ছে আমরা এখানে দিব, এবং AA ব্যাটারিটি আমরা একটি AA ব্যাটারি আপনাদেরকে মাইক্রোফোনের সাথেই দিয়ে দেওয়ার কথা। তারপর অনেক সময় দিতে চায় না, আপনারা চাই একটু চেয়ে নিন, আশা করছি তারা আপনাদেরকে মাইক্রোফোনটি ব্যাটারিটি দিয়ে দিবে। সো দিয়ে দিলে আপনারা এটিকে হচ্ছে মাইক্রোফোনের সাথে সেট করবেন, এবং দেখুন এটি সেট হয়ে গেছে। সো এবারে আপনারা এটিকে ক্লোজ করে দিবেন, এবং এখানে দেখুন মাইক্রোফোনের হচ্ছে মাইক্রোফোনটি এখন অন হয়ে আছে। সো আপনার ব্যাটারি কাজ শেষ। এখন হচ্ছে আপনি যেটি করতে হবে আপনাদেরকে, আমরা দেখছি যে আর কি রয়েছে মাইক্রোফোনের ভিতরে। এখানে একটি কনভার্টার দেওয়া রয়েছে, আপনারা যাদের সাউন্ড ইন্টারফেস রয়েছে তারা কিন্তু এই কনভার্টারটি ইউজ করতে পারেন। সো সাউন্ড এরকম একটি কনভার্টার কিন্তু আপনাকে দেওয়া হবে, ঠিক আছে। সো নেক্সট যেটি দিয়েছে আমরা দেখি এটি কি। এটি একটি মাইক্রোফোনের এই যে বুম মাইক্রোফোনটি দেওয়া হয়েছে, এটি হচ্ছে তার স্ট্যান্ড, আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে তার স্ট্যান্ড। সো এটি হচ্ছে বুম মাইক্রোফোনের একটি স্ট্যান্ড, এবং এখানে আরেকটি প্রোডাক্ট দেখতে পাচ্ছি, এটি হচ্ছে DSLR ক্যামেরাতে যাতে আপনি বসাতে পারেন সেই জন্য স্ট্যান্ড, এবং এটি হচ্ছে যাতে আপনি ডেস্কটপে রাখতে পারেন বা আপনার টেবিলে যাতে রাখতে পারেন সেই জন্য এরকম দুটি স্ট্যান্ড কিন্তু আপনাদেরকে দেওয়া হয়েছে। সো আমরা দেখি এর ভিতরে আর কি রয়েছে। ইয়েস, এর ভিতরে আমরা দেখতে পাচ্ছি যে একটি কেবল রয়েছে, এবং এই কেবলটি আপনারা দেখতে পাচ্ছেন যে এটি যেটি করতে হবে এটি হচ্ছে আমাদের এই যে বুম স্টিকটি রয়েছে, বুম স্টিকের ভিতরে এই কেবলটিকে ইন করিয়ে দিতে হবে। দেখুন এটি সেট হয়ে গেছে, এবং এটিকে হচ্ছে আপনি আপনার কম্পিউটারে বা DSLR-এ আপনি যেখানে ইউজ করতে চান এটিকে হচ্ছে আপনি সেখানেই দিবেন, ঠিক আছে। তাহলে কিন্তু আপনার মাইক্রোফোন কাজ করা শুরু করবে, জাস্ট সিম্পল। এবং এখানে এই কেবলটি ছাড়া একটি ফোম দিয়ে দেওয়া হয়েছে, এটি হচ্ছে সেই ফোমটি। দেখুন আমরা যদি ফোমটিকে যদি আমরা ঢেকে দেই তাহলে মাইক্রোফোনের চেহারাটাই আসলে চেঞ্জ হয়ে যাবে। সো দেখতে পেরেছেন আপনারা যে আসলে খুব সুন্দর স্টাইলিশ একটি বোমস্টিক মাইক্রোফোন। এটির দাম পড়বে 1600 থেকে 1700 টাকা। আপনারা IDB মাল্টিপ্ল্যান সেন্টারে কিন্তু আপনারা এটি পাবেন। এবং এই মাইক্রোফোনটি মূলত ম্যাক্সিমাম যারা ইউটিউবে কাজ করে, যারা ভিডিও নিয়ে কাজ করে, ইউটিউব ভিডিও নিয়ে, তারা কিন্তু এই মাইক্রোফোনটি ব্যবহার করে। সো এটি ছাড়া এখানে আর রয়েছে আপনার, আমরা দেখতে পাচ্ছি একটি ম্যানুয়াল রয়েছে, আপনি ম্যানুয়ালটি চাইলে পড়ে নিতে পারেন। সো ভিউয়ার্স, এই ছিল আসলে প্যানাসনিকের বুমস্টিক মাইক্রোফোন নিয়ে আজকের রিভিউ অ্যান্ড আনবক্সিং।
আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যারা আপনারা ভিডিওতে কাজ করতে চান আমার মনে হয় তাদের জন্য আমি যে দুইটি মাইক্রোফোনের কথা বললাম, these two microphones are the best microphone for your YouTube video. Sound quality of these two microphone is great. You can use this, and if you like my video, if you like my channel, if you like my review, then please like, comment, share and subscribe to my channel, and I will give more update in my video. And next video you will see lots of new and upcoming product review. সো ভিউয়ার্স, সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই শুভকামনায় আল্লাহ হাফেজ।